খাট সুকেশ এ টু জেড এভরিথিং সব তোমার ঘরে ঢুকেছো। ও শালা তোর কপাল ভালো খাট সুকেশ ঢুকাইছি, কপাল ভালো তোর বউ ঢুকাইনি। এই সদিনের ঘর সদিন দিয়ে আমার দিপাল চুইতে আমার ভাতারের জায়গা আমি পাতা দিতেই পারি। তোর কি আমার ভাতার জায়গা এটা আমার ভাতারের আবার বেশি বাজে ভাই ভাতাতে বেড়ে বল কিন্তু কি করে নো এই সকাল সকাল তোমরা কি খেতে শুরু করছো বলো তো? এই আমি 5 হাট লাইছি, এই সদিনের ঘর সদিন আমার কাছে মারতে আইছে, আমাদের পা দিছে আমি তে পা দিছে আমাকে মারতেছে তখন তে বড় ভাবি এক আমি মনে হচ্ছে মার হাসকে দিব। বড় ভাবি মারতে গোলামের ঘরে গোলাম আজকে রাতে দেখেন আমরা আসিনি তো খবর আছে ভাবি তুমি আমার ঘরে হাত করতে কি দেখ তোর ভাই ওর বইয়ের কথা শুনে আমাকে মারতে আসছে কবে বুঝে আমাকে মেরে দিবি আর তুই ভিক না করিস আমি তোর ভাত খাবো না কিন্তু আমার কথা জল লাগবে আমি দেখতেছি আর আজকে একটা ভিড় করে সারতেছি কি রে খারুর তুই আমার সামনে তোর বড় ভাইয়ের ভাবে মারতে যাস তোর ঘটনা কি তুই চাইছো কি বলতো? ভাই আমি কি যাচ্ছি আমি জানি না আমার বোঝা যাচ্ছে তাই হবে ভাই আমি কিছু বলতে পারবো না আমার বোঝা বলি ওরে হবে ভাই তুমি বলো তো কি বলতে বলো ভাই শুনেন আমি আপনার কিছু জানি না আমার এই জমি একবার শুনে না হাত পেতে লাগবে না হলে আমি এবারে থাকবো না। এটা ঠিক ভাই না না ভাবি কোনো কথা হবে না ভাইয়ের ভাই এই মাঝি চুপ আবার ভাই তুমি বলো তুমি যা বড় ভাই ছোটবেলা থেকে সব কিছু তোমার আমার মধ্যে বৈষম্য তৈরি হয়ে গেছে। তুমি ডাবের গাছ লাগালে উপর দিক তুমি দাও মানে ডাব তুমি কাজ করো দিকে আমাকে দাও আমের গাছ লাগালে একই কাজ করো পুকুরে মাছ চাষ করো পুকুরে মাছ চাষ করো আমার মাছ তুমি দাও পুকুরে পানি আবার আমি কি করবো বলো গাছের আম ধরে আম কমলা মানে সব কিছু এ টু জেড গাছের আম তুমি খাও আমের গাছ আমার দাও আমি করবো নাকি এরকম দাম আছে বলো আজকে তুমি বউয়ের কথা শুনে তুমি মাইক চাচ্ছিস এটা ঠিক ভাই বলো ভাইনার কলঙ্ক ও শালা তুমি বৈষম্য দেখতেছো আমের গাছ দেখতেছো পুকুরের মাছ দেখতেছো ডাবের গাছ দেখতেছো সব বৈষম্য দেখতেছো আর আমি যে বিয়ে না করে তুমি ছোট ভাই তোমাকে যে আগে বিয়ে দিনো ওই বৈষম্য তোমার মাথাত আছে না বিয়ে তো ঠিকই ঠ্যাং ঠ্যাং করতে যা করে আসলে এত বড় বলছে তুই বড় ভাইয়ের উপর তো কথা বলিস রক্ত গরম আছে কিন্তু বেশি কথা হবে না বিয়ের কথা টাকা দিছো তো অতীত মনে করে দিলে তুমি আমার বিয়ে দিছো আমার শ্বশুর দিলে যৌতুক দিছে খাট সুকেশ এ টু জেড এভরিথিং সব তোমার ঘরে ঢুকেছো। ও শালা তোর কপাল ভালো খাট সুকেশ ঢুকাইছি কপাল ভালো তোর বউ ঢুকাইনি। এই কি বললো গোলামের ঘরে গোলাম বাই বাই টাটা কলজে একবার কাটে ফেলবো আমার বলে কথা দিন রাত নিজের বউ ঝাড়া পিটাবি নি এভাবে মারবি নি তখন কি হয় কাটে ফেলবো রে তুমি ভাইয়ের বউরা এখন কিছু বলিনি শেষ পর্যন্ত ছোট ভাইয়ের জানে ফাঁকা দিল রে তুই আমার ইগো হাট করে ফেলা দিছু ঘুমর ফাঁস করলিস না তুই যে সকালবেলা উঠতে বসতে ওই ঝাঁটা দিয়ে পিটাবি নি তোর বউ এলে কি মানুষ বলবো আমি ইজ্জত থাকবে না তোর কিছু কপাল ভালো তোকে এখনো কিছু বলিনি একদম পুইতে হেলা দেবো আর যদি কথা বাড়াইস এগুলা কথা বলা হবে না এগুলা কথা ক্ষমতা বলবে না কোনদিন তুমি আমার বাপ দেখলি আমার দেখলে তোমার বাপ দেখলিয়া তুমি দুর্নীতি করেছো আমার বাড়ি বাপ খাচ্ছিল তোমার বাড়ি হাত দিছিল বাপে খাইতেও তুমি দাওনি আমার বড় ভাই মারাও তুমি আজকে ভাগবি এমন ভাবে তুমি ভাগবি যেন ও পাতে তুমি পাত মারলে পাতের গন্ধ ধরে বা না শেষ পর্যন্ত বাপে দিলে টান দিছু বাপে 2 মুঠা খাই দিছু বাপ তোর বাড়ি খাসে আমার বাড়ি থাকিছে ঠিক আছে সব মাইনে নিলেন এখন থেকে বাপ আমার বাড়ি খাবে তোর বাড়ি থাকবে কাকে নাকি গাঁজা খাসি আমি পেনিক পাছো তুমি বাপ মরে গেছ তোমার তো সেটা মনে নেই এখন তো আমি যা দেখছি শেষ পর্যন্ত বাপে তুই নদীর বাপ তুলো না ঠিক আছে তুই যে কদিন বাপে খাই দিছু ওই কদিন আমি ফকির মিসকিন দেখে এসে বাড়ি খাই দিব আর এই যে পায়খানাতে গুদ দিলে তোর বাড়ি ফেলা দেব। তোমার দুই ভাইয়ের নাটক আর আমার ভালো লাগছে না যাই হোক আজকে জমি ভাগ করা লাগবে জমি সমান ভাগে ভাগ হবি হ্যাঁ আচ্ছা ঠিক আছে পুরে গেল ভাগ সমানই হবি ঠিক আছে দেখতেছি ঠিক আছে হইলো এই যে বাপ মরার আগে গাছটা লাগা দিয়ে গেছিল এটা হচ্ছে জমির মাঝখানে জমির মিডল এটা বুঝতে পারলো এখন ভুল জমি তুই কোন পারলি পারলি কোন পারলি তোমরা পর আসমান আমি আমার গোপাল ভাই আমরা পারলি না না আমরা